হ্যালো গাইস, ওয়েলকাম টু রাফিজ ইংলিশ। ইংরেজি রিডিং শেখার আরও একটি চমৎকার ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। এখন চলছে ইংরেজি রিডিং এবং উচ্চারণ শেখার স্পেশাল অনলাইন কোর্স, যেখানে আপনাদের শেখানো হচ্ছে ইংরেজি বানানের গুরুত্বপূর্ণ সকল নিয়মসমূহ। আমরা সবাই জানি ইংরেজি ভাষায় ভাওয়েল বা স্বরবর্ণ হলো মোট 5টি, যেমন এ, ই, আই, ও এবং ইউ। ইংরেজি বানানে এরা কারচিহ্ন হিসেবে কাজ করে থাকে। কিন্তু ভাওয়েল বা স্বরবর্ণ 5টি হলেও কারচিহ্ন কিন্তু অনেকগুলো, তাই না? সেজন্য একটি ভাওয়েল লেটার বিভিন্ন কারচিহ্নের জন্য ব্যবহৃত হয়ে থাকে। আজকে আমরা ঠিক তেমনই একটি নিয়ম শিখব, যেখানে ইউ বর্ণটা আকারের জন্য ব্যবহৃত হবে। মনে রেখো, দুটি কনসোনেন্টের মাঝে ইউ থাকলে ওই ইউটা আকারের সাউন্ড দিয়ে থাকে। কিছু উদাহরণ দেখলে বিষয়টি সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়ে যাবে। এবং ভিডিওটি শেষে তোমাদের জন্য একটি হোমওয়ার্কও থাকবে, ঠিক আছে? তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ অবধি দেখতে হবে। একটি কথা মনে রাখবেন, কোনো ভিডিও দেখে না বুঝলে সেই ভিডিওটি আবার দেখে বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? তাহলে চলুন শুরু করা যাক। আমাদের আজকের প্রথম শব্দ বোনাস। আমরা সবাই জানি কোনো শব্দকে সঠিকভাবে বানান করার জন্য শব্দটিকে প্রথমে সম্পূর্ণভাবে ভেঙে নিতে হয়, তাহলে বানান করাটা খুব সহজ হয়ে যায়। তাই চলুন প্রথমে শব্দটিকে ভেঙে নেওয়া যাক। এই শব্দটিকে ভাঙলে আমরা প্রথমে পাবো ব, তারপরে ওকার, তারপরে ন, তারপরে আকার এবং শেষে পেলাম দন্ত স। ব্যাস, হয়ে গেল বোনাস। এবার আমাদের কাজ হলো শুধু এদের ইংরেজি প্রতিবর্ণগুলো বসিয়ে দেয়া। ব্যাস, তাহলেই আমাদের কাজ শেষ। তাহলে চলুন শুরু করা যাক। তো দেখো, শব্দটির প্রথমেই আছে ব, তাই ব এর পরিবর্তে আমরা নিব বি। ব এর পরে উকার আছে, সেজন্য নিতে হবে উ। কারণ আমরা জানি যে উকারের পরিবর্তে ইংরেজি বানানে উ বর্ণটাই বেশি ব্যবহৃত হয়। তাহলে বি উ মিলে হলো বু। তারপরে ন আছে, যার জন্য নিলাম এন। ন এরপরে আকার আছে, তাই আকারের পরিবর্তে এখানে ইউ বসবে। কারণ এখানে ইউ এর আগে একটি কনসোনেন্ট এন আছে এবং পরেও একটি কনসোনেন্ট এস আছে, তাই। বুঝতে পেরেছ? তাহলে এন ইউ মিলে হলো না, বউ না। এবং শেষে বাকি রইল দন্ত স, যার জন্য নিব এস। সুতরাং এন ইউ এস মিলে হবে নাস, বোনাস। এখন দেখো, এই শব্দটা থেকে আমরা কি কি সিলেবল পেলাম। বি ইউ বো, এন ইউ এস নাস, বোনাস। বোনাস অর্থ অতিরিক্ত আয়, উপরি লাভ, ঠিক আছে? মনে থাকবে তো? আমাদের নেক্সট শব্দ সাবসিডি। তাহলে চলো প্রথমে এই শব্দটাকে ভেঙে নেওয়া যাক। শব্দটিকে ভাঙলে আমরা পাবো প্রথমে দন্ত স, তারপরে আকার, তারপরে ব, তারপরে দন্ত স, তারপরে ইকার, তারপরে ড এবং সবশেষে পেলাম আবারও ইকার। এই হলো সাবসিডি। এবার এদের ইংরেজি প্রতিবর্ণগুলো বসানোর পালা। তো দেখো, প্রথমে আছে দন্ত স, তাই দন্ত স এর পরিবর্তে নিব এস। দন্ত স এর পরে আকার আছে। এখন তোমরা কেউ বলতে পারবে যে এই আকারের জন্য এখানে কোন বর্ণটা বসবে? একদম ঠিক, ইউ বর্ণটা বসবে। কারণ ইউ এর আগে একটা কনসোনেন্ট এস আছে, আবার ইউ এর পরেও একটা কনসোনেন্ট বি আছে এখানে, তাই। বুঝতে পেরেছ তো তোমরা? তাহলে এস ইউ মিলে হয়ে গেল সা। তারপরে ব আছে, সেই জন্য নিলাম বি। সুতরাং এস ইউ বি মিলে হবে সাব। তারপরে আবার দন্ত স আছে, তাই নিলাম এস। দন্ত স এরপরে ইকার আছে, সেজন্য নিতে হবে আই। কেননা আমরা জানি যে ইকারের জন্য ইংরেজি বানানে আই বর্ণটা বসে। তাহলে এস আই মিলে হয়ে যাবে সি, সাব সি। তারপরে ড আছে, তাই নিলাম ডি। এখন দেখো, সবার শেষে ইকার আছে। মনে রেখো, শব্দের শেষে ইকার থাকলে তার জন্য সব সময় ওয়াই বর্ণটা বসবে, তাই নিয়ে নিলাম ওয়াই। সুতরাং ডি ওয়াই মিলে হবে ডি, সাব সি ডি।
এবার দেখো এই শব্দটা থেকে আমরা কি কি সিলেবল পেলাম। SUB সাব, SIC এবং DYD সাবসিডি। সাবসিডি মানে হচ্ছে ভর্তুকি। নেক্সট শব্দ পানিশ। এই শব্দটিকে ভেঙে আমরা পাই প্রথমে প, তারপরে আকার, তারপরে ন, তারপরে ইকার এবং সবশেষে পাই তালিবর্ষ। ব্যাস হয়ে গেল পানিশ। এখন চলো এদের প্রতিবর্ণগুলো বসানো যাক। যেমন প্রথমে প এর জন্য নিলাম পি, প এরপরে আকার আছে সেজন্য নিতে হবে ইউ। কারণ দেখো এখানেও ইউ এর আগে একটা কনসোনেন্ট পি আছে এবং ইউ এর পরেও একটা কনসোনেন্ট এন আছে, আর এটাই হলো ইউ এর আ সাউন্ডের নিয়ম, তাই তো? তাহলে পি ইউ মিলে হলো পা, তারপরে ন আছে সেজন্য নিব এন, ন এরপরে ইকার আছে তাই নিতে হবে আই, সুতরাং এন আই মিলে হয়ে যাবে নি, পা নি। এখন শেষে আছে তালিবর্ষ, সেজন্য নিতে হবে এস এবং এইচ একসাথে, তাই তো? মনে রেখো তালিবর্ষ এর জন্য সব সময় সব জায়গায় এস এইচ একসাথে বসে থাকে। তাহলে এন আই এস এইচ মিলে হয়ে যাবে নিশ, পানিশ। এই শব্দটা থেকে আমরা দুটি সিলেবল পেলাম, পি ইউ পা এবং এন আই এস এইচ নিশ, পানিশ। ঠিক তো? পানিশ অর্থ হলো শাস্তি দেয়া, সাজা দেয়া। কি মনে থাকবে তো? আমাদের নেক্সট শব্দ লোটাস। চলো প্রথমে শব্দটাকে ভেঙে নেই। এই শব্দটা থেকে আমরা পাই প্রথমে ল, তারপরে ওকার, তারপরে ট, তারপরে আকার এবং সবশেষে পাই দন্তস্ব। এই হলো লোটাস। এখন এদের প্রতিবর্ণগুলো বসানোর পালা। যেমন প্রথমে ল এর জন্য নিব এল, ল এরপরে ওকার আছে তাই নিতে হবে উ, উকারের জন্য উ বসে, এটা তো আমরা একটু আগেই শিখলাম, তাই না? তাহলে এল উ মিলে হবে লো, তারপরে ট আছে যার জন্য নিলাম টি, ট এরপরে আকার আছে সেজন্য নিতে হবে ইউ, কেননা এখানে ইউ এর আগে এবং পরে কনসোনেন্ট আছে, সুতরাং টি ইউ মিলে হয়ে যাবে টা, লো টা। শেষে আছে দন্তস্ব, তাই দন্তস্ব এর পরিবর্তে নিলাম এস, তাহলে টি ইউ এস মিলে হলো টাস, লোটাস। এই শব্দটা থেকে আমরা দুটি সিলেবল পাই, যেমন এল ও লো এবং টি ইউ এস টাস, লোটাস। লোটাস অর্থ পদ্ম, অরবিন্দ। ঠিক আছে, মনে থাকবে তো? আমাদের পরবর্তী শব্দ 100। এই শব্দটাকে সঠিকভাবে বানান করার জন্য আমাদেরকে প্রথমে শব্দটাকে ভেঙে নিতে হবে, তাই তো? এই শব্দটাকে ভেঙে আমরা প্রথমে পাবো হ, তারপরে পাবো আকার, তারপরে ন, তারপরে ড, তারপরে র, কারণ র এর সংক্ষিপ্ত রূপ হলো রফলা। ঠিক আছে, তারপরে একার এবং সবশেষে পাবো ড। ব্যাস হয়ে গেল 100। এখন আমাদের কাজ হলো এদের ইংরেজি প্রতিবর্ণগুলো বসিয়ে দেয়া, তাই তো? তাহলে চলো সেটাই করা যাক। তো দেখো প্রথমে আছে হ, তাই হ এর জন্য নিব এইচ, হ এরপরে আকার আছে সেজন্য নিতে হবে ইউ, কেননা লক্ষ্য করলে দেখবে যে এখানে ইউ এর আগে একটা কনসোনেন্ট এইচ আছে এবং ইউ এর পরে একটা কনসোনেন্ট এন আছে, তাই তো? তাহলে এইচ ইউ মিলে হবে হা, তারপরে ন আছে যার জন্য নিলাম এন, সুতরাং এইচ ইউ এন মিলে হলো হান, তারপরে ড আছে তাই নিয়ে নিব ডি, ড এরপরে র আছে সেজন্য র এর পরিবর্তে নিলাম আর, সুতরাং ডি আর মিলে হলো ড্র, তারপরে একার আছে তাই একারের জন্য নিতে হবে ই, কেননা ইংরেজি বানানে একারের জন্য ই বর্ণটাই বসে, তাহলে ডি আর ই মিলে হয়ে গেল ড্রে, হ্যান ড্রে। সবশেষে বাকি রইল ড, যার জন্য নিলাম ডি, সুতরাং ডি আর ই ডি একসাথে মিলে হয়ে যাবে ড্রেড, হ্যান্ড্রেড।
তাহলে এখন দেখো এই শব্দটা থেকে আমরা কি কি সিলেবল পাচ্ছি। HUN হান এবং DRED ড্রেড, হান্ড্রেড। হান্ড্রেড অর্থ হলো শত বা শতক, ঠিক আছে। আজকে আমরা ঠিক তেমনই একটি নিয়ম শিখব, যেখানে ইউ ভাওয়েলটা এর জন্য ব্যবহৃত হবে, ঠিক আছে। নিয়মটি হলো ইউ বর্ণটা কোনো শব্দের শুরুতেই থাকলে এবং তারপরে দুটি কনসোনেন্ট পরপর থাকলে ওই ইউটা সাউন্ড দিয়ে থাকে। নিয়মটি কিন্তু খুবই সহজ, কিছু উদাহরণ দেখলে খুব সহজেই সেটা বুঝতে পারবেন। কারণ এত সহজভাবে ইংরেজি বানান শেখানোর ক্লাস আর একটিও পাবেন না ইউটিউবে। তাই এই ভিডিওগুলো মনোযোগ দিয়ে নিয়মিত দেখলে কয়েকদিনের মধ্যেই আপনি 100% ইংরেজি শিখে ফেলতে পারবেন। তাহলে চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। আমাদের আজকের প্রথম শব্দ আপসেট। তাহলে চলুন প্রথমে শব্দটিকে ভেঙে নেওয়া যাক। এই শব্দটাকে ভাঙলে আমরা প্রথমে পাবো তারপরে পাবো প, তারপরে দন্ত স, তারপরে একার এবং শেষে পাবো ট। ব্যাস হয়ে গেল আপসেট। এবার এদের ইংরেজি প্রতিবর্ণগুলো বসানো যাক। কেমন? আমরা সবাই নিশ্চয়ই ইংরেজি প্রতিবর্ণগুলো ইতিমধ্যে জেনে গেছি, ঠিক তো? তো দেখো প্রথমেই পাচ্ছি সাউন্ড। সূত্র বা নিয়ম অনুসারে এর পরে যদি দুটি কনসোনেন্ট পাশাপাশি থাকে তাহলে ওই এর জন্য ইউ বর্ণটাকে বসাতে হবে, তাই তো? এখন লক্ষ্য করে দেখো যে এর পরে প এবং দন্ত স পাশাপাশি আছে, যারা হলো দুটি কনসোনেন্ট, ঠিক তো? তাই এখানে এর জন্য প্রথমে নিতে হবে ইউ বর্ণটাকে। তারপরে প আছে, যার জন্য নিলাম পি, তাহলে ইউপি মিলে হলো আপ। তারপরে দন্ত স আছে, যার জন্য নিব এস, দন্ত স এরপরে একার আছে, তাই নিব ই। কারণ আমরা জানি যে একারের পরিবর্তে ইংরেজি বানানে ই বর্ণটা বসে, তাহলে এস ই মিলে হবে সে, আপ সে। সবার শেষে বাকি আছে ট, সেজন্য ট এর পরিবর্তে নিলাম টি। সুতরাং এস ই টি মিলে হয়ে গেল আপসেট। এই শব্দটা দুটি সিলেবল দিয়ে গঠিত, যেমন ইউপি আপ এবং এস ই টি সেট, আপসেট। আপসেট অর্থ মর্মাহত, বিপর্যস্ত, ঠিক আছে? মনে থাকবে তো? আমাদের নেক্সট শব্দ আগলি। এই শব্দটাকে ভাঙলে আমরা প্রথমে পাবো তারপরে গ, তারপরে ল এবং সবার শেষে পাবো ইকার। এই হয়ে গেল আগলি। এখন আমাদের কাজ হলো এদের ইংরেজি প্রতিবর্ণগুলো বসানো। তাহলে চলো সেটাই করা যাক। খেয়াল করে দেখো এই শব্দটাতে প্রথমে আছে। এবার তার পরের কনসোনেন্টের দিকে লক্ষ্য করতে হবে। যদি দুটি কনসোনেন্ট পরপর থাকে তাহলে এর জন্য ইউ বসবে, তাই তো? হ্যাঁ, এখানে এর পরে আমরা দুটি কনসোনেন্ট পাশাপাশি পেয়েছি, গ এবং ল, তাই তো? সেজন্য এখানে এর জন্য নিতে হবে ইউকে, ঠিক আছে? বুঝতে পেরেছ তো? তারপরে গ আছে, যার জন্য নিতে হবে জি, তাহলে ইউ জি মিলে হবে আগ। তারপরে ল আছে, সেজন্য নিলাম এল। এখন দেখো সবার শেষে ইকার আছে, আর আমরা জানি যে শব্দের শেষে ইকার থাকলে তার জন্য সবসময় ওয়াই বর্ণটা বসে। সুতরাং এল ওয়াই মিলে হবে লি, আগ লি। এই শব্দটা থেকে আমরা দুটি সিলেবল পাই, ইউজি আগ এবং এল ওয়াই লি, আগলি। আগলি অর্থ কুৎসিত, বিশ্রী। নেক্সট শব্দ আরবান। এই শব্দটাকে ভাঙলে আমরা পাবো প্রথমে তারপরে র, তারপরে ব, তারপরে আকার এবং শেষে পাবো ন। এই হলো আরবান। এখন আমাদের ইংরেজি প্রতিবর্ণগুলো বসানোর পালা। যেমন দেখো প্রথমে আছে এখন তোমরা কেউ বলতে পারবে যে এর পরিবর্তে এখানে কোন বর্ণটা বসবে? সেটা জানার জন্য আমাদেরকে এর পরবর্তী কনসোনেন্ট দুটিকে দেখতে হবে। যদি দুটি কনসোনেন্ট পরপর থাকে তাহলে এর জন্য ইউ বসবে, তাই তো? তো দেখো
লক্ষ্য করলে দেখবে যে আ এরপরে র এবং ব আছে, আর এরা হলো কনসোনেন্ট, তাই তো? সেজন্য এখানে আ এর পরিবর্তে আমাদেরকে নিতে হবে ইউ বর্ণটাকে। ঠিক আছে, বোঝা গেল? তারপরে র আছে, সেজন্য নিব আর, তাহলে ইউ আর মিলে হবে আর। তারপরে ব আছে, যার জন্য নিতে হবে বি। ব এরপরে আকার আছে, তাই নিতে হবে এ। কেননা আমরা জানি যে আকারের জন্য এ বসে থাকে, তাহলে বি এ মিলে হলো বা, আর বা। শেষে বাকি রইল ন, তাই ন এর পরিবর্তে নিয়ে নিলাম এন। সুতরাং বি এ এন মিলে হয়ে গেল বান, আর বান। এখন দেখো এই শব্দটা থেকে আমরা কি কি সিলেবল পেলাম। ইউ আর আর এবং বি এ এন বান, আর বান। আর বান অর্থ হলো শহুরে, নগরীয়। মনে থাকবে তো? নেক্সট শব্দ আটমোস্ট। এই শব্দটাকে ভাঙলে আমরা পাবো প্রথমে আ, তারপরে ট, তারপরে ম, তারপরে উকার এবং তারপরে পাবো দন্ত শয় ট যুক্ত বর্ণ, যাকে ভাঙলে পাই দন্ত স এবং ট। ব্যাস হয়ে গেল আটমোস্ট। এখন এদের প্রতিবর্ণগুলো বসানোর পালা। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে আ আছে এবং তারপরে দেখতে পাচ্ছি দুটি কনসোনেন্ট পরপর আছে, ট এবং ম। সেজন্য আ এর পরিবর্তে অবশ্যই এখানে নিতে হবে ইউকে। তারপরে ট আছে, তাই নিব টি, তাহলে ইউটি মিলে হবে আট। তারপরে ম আছে, যার জন্য নিলাম এম। ম এরপরে উকার আছে, তাই নিতে হবে উ। কেননা আমরা জানি যে উকারের জন্য ইংরেজি বানানে উ বর্ণটা বসে থাকে, তাহলে এম উ মিলে হবে মু, আট মু। তারপরে দন্ত স আছে, তাই নিলাম এস, তাহলে এম ও এস মিলে হলো মোস, আট মোস। শেষে ট আছে, সেজন্য নিলাম টি, তাহলে এম ও এস টি মিলে হবে মোস্ট, আট মোস্ট। এই শব্দটা থেকে আমরা দুটি সিলেবল পাই, ইউটি আট এবং এম ও এস টি মোস্ট, আটমোস্ট। আটমোস্ট মানে হচ্ছে চরম, পরম বা সর্বাধিক। ঠিক আছে, আমাদের নেক্সট শব্দ আনলিমিটেড। এই শব্দটিকে ভাঙলে আমরা পাবো প্রথমে আ, তারপরে ন, তারপরে ল, তারপরে ইকার, তারপরে ম, তারপরে ইকার, তারপরে ট, তারপরে একার এবং সবশেষে পাবো ড। এই হলো আনলিমিটেড। এখন আমাদের কাজ হলো এদের প্রতিবর্ণগুলো বসানো, তাই তো? যেমন দেখো এই শব্দটির প্রথমেই আছে আ। এখন তোমরা বলো তো যে এখানে আ এর জন্য কোন বর্ণটা বসবে? একদম ঠিক, ইউ বর্ণটা বসবে। কারণ আ এর পরে দেখতে পাচ্ছি দুটি কনসোনেন্ট পাশাপাশি আছে, তাই না? এবার আ এর পরে ন আছে, তাই ন এর জন্য নিলাম এন, তাহলে ইউ এন মিলে হয়ে যাবে আন। তারপরে ল আছে, সেজন্য নিব এল। ল এরপরে ইকার আছে, যার জন্য নিতে হবে আই, কারণ ইংরেজি বানানে ইকারের জন্য আই বসে থাকে, তাহলে এল আই মিলে হলো লি, আন লি। তারপরে ম আছে, তাই নিব এম। ম এরপরে ইকার আছে, সেজন্য নিলাম আই, সুতরাং এম আই মিলে হলো মি, আন লি মি। তারপরে ট আছে, যার জন্য নিলাম টি। ট এরপরে একার আছে, তাই নিতে হবে ই, তাহলে টি ইতে হয়ে যাবে টে, আনলিমিটে। এবং শেষে আছে ড, সেজন্য নিলাম ডি, সুতরাং টিইডি মিলে হলো টেড, আনলিমিটেড। এখন দেখো এই শব্দটি থেকে আমরা কি কি সিলেবল পেলাম। ইউ এন আন, এল আই লি, এম আই মি এবং টিইডি টেড, আনলিমিটেড। আনলিমিটেড অর্থ হলো অসীম, অপার, অনন্ত। কি মনে থাকবে তো? এখন তোমরা বলো তো, নিয়মটা খুব সহজ না? আশা করি তোমরা সবাই খুব ভালোভাবে নিয়মটি বুঝতে পেরেছ। যদি তাই হয়ে থাকে তাহলে তোমাদেরকে একটি হোমওয়ার্ক দিচ্ছি, সেটা করে আমাকে দেখাবে, কেমন?
তোমাদের আজকের হোমওয়ার্ক হলো আনরেস্ট। আজকের শেখানো নিয়ম অনুযায়ী এই শব্দটা বানান করে আমাকে দেখাবে, ঠিক আছে? আনরেস্ট অর্থ হলো অশান্তি, অস্থিরতা, ঠিক আছে? তোমাদের আজকের হোমওয়ার্ক হলো নাম্বার। এই শব্দটিকে আজকের শেখানো নিয়ম অনুযায়ী বানান করে আমাকে কমেন্টে দেখাবে, ঠিক আছে? আজ এখানেই শেষ করছি, দেখা হবে কালকে। টিল দেন টেক কেয়ার, বাই।